কেউ হাই তুললে আমরাও হাই তুলি, কেন জানেন? আচ্ছা, আপনি কি এখনই হাই তুললেন? আসলে এটাকে বলে কন্টাজিয়াস ইয়নিং, অর্থাৎ সংক্রামক হাই। মানে আমাদের ব্রেনের সোশ্যাল কানেকশন এফেক্ট, যেখানে আমরা অন্যের সাথে এরকম সিঙ্ক হয়ে যাই। মানে বন্ধুরা, হাই দেখলে আপনার ব্রেনও ভাবে, চল ভাই আমিও একটু হাই তুলি। আরেকটা মজার ব্যাপার জানেন, এই এফেক্টটা বেশিরভাগ কাজ করে নিজের কাছেদের মানুষের ক্ষেত্রে। তবে আপনার কি এক্ষুনি হাই চলে এলো? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমন মজার মজার ফ্যাক্ট জানতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।